আরে কি হট মেয়ে রে বাবা। আরে এটা আপনি কি করছেন? আরে তোমাকে একটু ধরলে কি হবে? আরে দূর। আরে বান্ধবী, আমি আর এখানে এক মুহূর্ত থাকতে পারবো না। তুই তোর বয়ফ্রেন্ডকে নিয়ে থাক এখানে, আমি গেলাম কেমন? আরে ওইভাবে চলে গেল কেন? আরে জানে মা, আমার একটু ওয়াশরুম লেগেছে, আমাকে এক্ষুনি ওয়াশরুমে যেতে হবে। ওয়াশরুমটা যেন কোন দিকে? হ্যাঁ ওই তো ওই সামনেই আছে। বুঝলাম না আজকে বান্ধবীটার কি হলো আর ওর বা কি হলো। যাই হোক, এই ব্যাগটার ভিতরে নিশ্চয়ই কোনো জামা আছে মনে হয়। চলো এক কাজ করি, আশেপাশে তো কেউ নেই, তাড়াতাড়ি করে জামাটা পরে নি। আর এমনিতেও আমি যে জামাটা পরে আছি ওটা ভালোই না। বান্ধবী ওর জামাটা আমাকে দিয়ে গেল, ওর জামাটা কি আমার গায়ে আদৌ হবে? আর এবার ওর এই প্যান্টটা পরা মাত্র আমার পেটটা একদম ফুললি গায়েব হয়ে গেল কিভাবে? আমি তো দেখছি পুরো মোটা দিকে একদম চিকন হয়ে গেলাম। আরে বান্ধবী, আমি চলে এসেছি, তুই আমার জামাটা পরে নিয়েছিস? হ্যাঁ রে, আমি তো ভেবেছিলাম তুই চলেই গিয়েছি। আচ্ছা বান্ধবী, আমাকেই শুধু এই জামাটা দিবি, আর কাউকে দিবি না? হ্যাঁ দেবো তো। যারা আমার এই ভিডিওটা একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করবে, কমেন্টে লাভ লিখ দিয়ে যাবে।